আসসালামু আলাইকুম। সোহাগ ইলেকট্রনিক্স চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চায়না সিআরটি টেলিভিশনের আল্ট্রা স্লিম সার্কিট বোর্ড। তো ভিউয়ার্স, আজকে যে প্রবলেমটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে আপনার সাউন্ড প্রবলেম। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার সাউন্ড এসি। তো ভিউয়ার্স, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, প্রথমে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এখানে এই যে সাউন্ড আইসিটি রয়েছে, সাউন্ড আইসির এখানে আপনার 12 থেকে 14 ভোল্ট থাকবে। তো ভিউয়ার্স, এখানে যদি 12 থেকে 14 ভোল্ট আপনারা না পান, তাহলে আপনারা এখানে চোপার থেকে যে ভোল্টেজটি সাউন্ড আইসির জন্য আউট হয়, আপনারা সেটি এখানে আপনারা প্রথমে মেপে নেবেন। তো ভিউয়ার্স, সেটি যদি ঠিক থাকে তাহলে এখানে যে আইসি দেখতে পাচ্ছেন আপনারা, যে এটি হচ্ছে আপনার মেইন আইসি। তো ভিউয়ার্স, এই মেইন আইসির 28 নাম্বার পিন থেকে একটি সাপ্লাই এখানে আপনার আইসির এখানে আসবে। তো আপনারা কি করবেন, মেপে নেবেন। তো ভিউয়ার্স, এই দুটি এই যে মেন আইসি বা জঙ্গল আইসি যেটাই বলি না কেন আমরা, এখান থেকে যে পালসটি যদি কোনো সাউন্ড আইসিতে আসে এবং সাউন্ড আইসির সাপ্লাই ভোল্টেজটি যদি কোনো এখানে ঠিক থাকে, তো এরপরও দেখা গেছে আপনার অনেক সময় আপনার সাউন্ড কিন্তু আসে না। তো ভিউয়ার্স, আজকের ট্রিকটি হচ্ছে সেটি, কেন সাউন্ড আইসিতে পালস এবং ভোল্টেজ আসার পরেও আপনার স্পিকারে সাউন্ড নেই। এই যে দেখতে পাচ্ছেন স্পিকার, এই স্পিকারে কোনো সাউন্ড নেই। তো ভিউয়ার্স, সেটি খুব সহজে আমি আপনাদেরকে এই ট্রিকটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। একদম একেবারে সহজভাবে সেটি আপনারা ঠিক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটি অনেক সময় সাউন্ড আইসি চেঞ্জ করেন, এরপর মেইন আইসি চেঞ্জ করেন, এরপর এখানে যে কন্ডেন্সার রয়েছে কন্ডেন্সার চেঞ্জ করেন, এখানে যে কন্ডেন্সার রয়েছে চোপার থেকে সেটি চেঞ্জ করেন, তারপরেও কিন্তু আপনার সাউন্ড আইসি সাউন্ড আউট হয় না, সাউন্ডের প্রবলেম থেকে যায়। তো ভিউয়ার্স, এই সমস্যাটি কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা কি করেন, খুঁজে পান না, সাউন্ড কিন্তু একেবারে নীল হয়ে যায়। আবার অনেক সময় কি করে, মাঝে মাঝে সাউন্ড আসার পর আবার সাউন্ড চলে যায়, এরপর আবার সাউন্ড আসে, কিছুক্ষণ চলার পর আবার কিন্তু সাউন্ডটি চলে যায়। তো ভিউয়ার্স, এই সমস্যাটি আমি আপনাদের এখন স্টেপ বাই স্টেপ বলবো। তো ভিউয়ার্স, এখানে যে মেইন এসিটি দেখতে পাচ্ছেন, এখানে মেইন এসি থেকে একটি পালস আসে আপনার মিউট। আমরা যখন রিমোটে মিউট বাটনটি প্রেস করি তখন সাউন্ড অফ হয়ে যায়। তো ভিউয়ার্স, এই মিউটটি আপনারা কি করবেন, আপনারা এই মিউটটি এখানে একটি সাপ্লাই এই যে আইসিতে সাউন্ড এসিতে আসে। তো এই সাউন্ড এসিতে আপনারা এই মিউটটি যেখান থেকে আসে সেখানে একটি ট্রানজিস্টর থাকে, আপনার 18-15 ট্রানজিস্টর থাকে। এই 18-15 ট্রানজিস্টরটি আপনারা ওপেন করে নেবেন, অথবা 18-15 ট্রানজিস্টরের যে মিডিলটি আপনারা ওপেন করে নেবেন। তো তখন আপনার এই মিউটটি অটোমেটিকলি আইসি থেকে ডিসকানেক্ট হয়ে যাবে, এবং ডিসকানেক্ট হওয়ার পর আপনার এখানে সাউন্ড ক্লিয়ারলি চলে আসবে। তো ভিউয়ার্স, এখন সেটি হচ্ছে আপনার এখন সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট। আপনি এখানে যে সাউন্ড আইসিটি দেখতে পাচ্ছেন, এখানে লক্ষ্য করলে আপনারা দেখবেন সাউন্ড আইসিটির 6 নম্বর প্রিন্ট থেকে একটি পালস আসে এখানে, তারপর এটি আপনার চলে আসে এখানে যে
ট্রানজিস্টরটি দেখতে পাচ্ছেন, এই ট্রানজিস্টরটি হয়তো ওপেন করে নেবেন, না হয় আপনারা মিডলটি আপনারা বোর্ডের সাথে ডিসকানেক্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রানজিস্টরটি দেখা যাচ্ছে। তো অন্য একটা ভিডিওতে আপনাদেরকে আমি ক্লিয়ারলি বুঝাবো। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।